আছে না এটা অফ আছে না না গ্যাস তো আইতেছে না stop করুন GMB Giri C gas charge 1 ওই গেটটা খুলে দাও এম্পিয়ার থাকবে 30 34 35 এম্পিয়ার থাকবে 30 34 35 35 পর্যন্ত থাকবে রাইট এম্পিয়ার গ্যাস ওয়াট রান হচ্ছে পুরোপুরি সারা আচ্ছা চালিয়েছে আর যান দাম করবে না আমরা হ্যাঁ PSI প্রেসার থাকবে 20 25 30 PSI প্রেসার কন্টাক্ট ম্যাগনেটিক কন্টাক্ট ওয়ান আনলোড আছে ওয়ান টু লোড আছে দুইটা কম্প্রেসার রানিংয়ে ওয়ান পিস ডাউন এখনো পুরা লোড পাইনি পুরা লোড পাইলে এম্পিয়ার যাবে 40 40 হিটিং অ্যান্ড কুলিং ওয়ার্ক ওকে গ্যাস ওয়ার্ক ওকে মেশিন আনলোডে আছে লোডে থেকে প্রেসার আসবে হলো 110 বা 120